আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। 215 নম্বর পর্বে আমরা ছিলাম বেকফল ওয়াটারফলের কাছে। তারপর নানা প্রবলেমের পর আমরা বাসায় ফিরে এসেছি রাতে। এর পরের দিনের পর্ব নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। আমরা একবার উঠে ইয়র্কশায়ার ডেলের এই ট্রিপটা আমরা খুবই এনজয় করছি। আজকের এই সুন্দর দিনে আমরা বের হয়ে পড়লাম বেকহোল ওয়াটারফল দেখার জন্য। আমরা গতকালই চেয়েছিলাম বেকহোল ওয়াটারফলটা দেখার জন্য, সেটা শেষ করে আসার জন্য, বাট সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে নানা প্রবলেমের কারণে আমরা দেখতে পারিনি। ইনশাল্লাহ আজকে দেখবো, সেই উদ্দেশ্যে আমরা আর্লি বের হয়ে গিয়েছি। আমরা একবার উপরে উঠছি, একবার নিচে নামছি। রোডগুলো এত সুন্দর করে বানানো। সামনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, একটু স্লো করে গেলে দেখতে পারবো। ওয়াও, এটা কি? সবাই হলিডে যাচ্ছে আর ব্যাক করছে মনে হয়। আজকে আবার আমরা বেকহোল ওয়াটারফল দেখতে যাচ্ছি। গত পর্বগুলোতে আপনারা অবশ্যই দেখেছেন আমাদের সাথে কি কি হয়েছিল, আমরা কি কি প্রবলেমে পড়েছিলাম। তো ফাইনালি আজকে আবার আমরা যাচ্ছি ইনশাল্লাহ দেখার জন্য সেই ওয়াটারফলটা। আমরা ছিন্ন ভিন্ন করে যাচ্ছি বিভিন্ন পথ দিয়ে গিয়ে। Daddy, I want to know that remains small. I want to know that remains small. Dairy? I want to know that remains small. What's that? গান শুনতে চাচ্ছি। আমার একটু পরে। হ্যাঁ, আমাদের যেতে আর কতক্ষণ লাগবে? আধা ঘন্টা? 30 minutes. 30। আর আজকে
ওয়াও, দেখি লেক জানালাটা। বলতে একই আর কি, তারপরও পানি দেখলেই ভালো লাগে। ওইখানে যাওয়া যাবে তো। আমরা পাহাড়ের উপর থেকে নিচে নামছি ধীরে ধীরে, এর জন্য কানে লাগছে। আমু, তুমি কি এক্সাইটেড ঝর্ণা দেখতে যাবা? আনহা, Yes. বোর্ড গুলোতে কি লেখা? ওই যে ছোট একটা বাড়ি দেখা যাচ্ছে। আরেকটা শহরে চলে আসছি, কি সুন্দর একটা শহর। না, নাম তো হলো কি যেন নামটা তো টাইম নাই না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।